Audio Jungle. পুরীতে একদম মায়াবী গাছ, ঠাকুরের মূর্তি ওখানে। তো দেখো বন্ধুরা, এই গাছটাতে নাকি পেতনি অন্য কিছু এখান থেকে ঘুরে বেড়ায়, তার জন্য এই গাছে মানে পুজো করা হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে ইট বাঁধা আছে। ওই এখানে গ্রামবাসীরা ভয়ানক ভয়ানক অনেক কিছু দেখে, তো তার জন্য এখানে ইট বাঁধা আছে, দেখতেই পারছো। ইট বাঁধা ঠাকুরের মূর্তি। না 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 না, মারিস না মারিস না মারিস না। আবার সেই বাঘের আওয়াজ ওই সামনের বাগান থেকে হচ্ছে নাকি। এই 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 ভাই লাইট লাইটটাকে তোরা নিয়ে গেল এইদিকে, লাইটটা কি নিয়ে গেল। তো বন্ধুরা এখন দেখো কটা বাজে। এই কেবল বন্ধুরা কেবল দেখলাম মানে এইখানে আমার মতন একটা ছেলে এখানে ছিল দাঁড়িয়ে, এই জায়গা। আর সামনে থেকে একটা ভয়ানক আওয়াজ যাচ্ছে, শুনতে পাচ্ছ তো? শুরু হয়ে গেছে এদিকে আওয়াজ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কিন্তু এই জায়গায় একজন ছিল দাঁড়িয়ে আমার সামনে, সে কোথায় গেল? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা কি? মনে হচ্ছে যে কালো একজন করে সামান্য দিক সামান থেকে কে জানো। এ কি ওটা? ইমা ফট করে চলে গেল। কোথায় গেল? কোথায় গেল? ওই সামনে থেকে আওয়াজ হচ্ছে। তো খুব ভয় করেছে আমার। রাত্রে 2:30 বাজে, আমি ছাড়া আর কেউ নেই এদিকে। জানি না কি হবে। এদিকে আর কেউ নেই, আমি একা এসেছি এদিকে। এখানে কিছু না আছেই এর পিছনে। কি আছে এদিকে? কি এদিকে? পায়ের আওয়াজ হচ্ছে। সংকেত সংকেত তো কি আছে সেদিকে? সত্যি কেউ আছে এদিকে? উপরে আওয়াজ হচ্ছে, উপরে আওয়াজ। কি আছে এদিকে? থাকলে একটু সংকেত দে। আছে কেউ এদিকে? সংকেত দিয়েছে তো। সামনে আগে আছিস? হিমা কি যেন ঠেলা মারলো, ভীষণ ব্যথা করছে। কি যেন ঠেলা মারলো এখান থেকে।